কি ভাই, লাল হলো না কালো? কি জানি, আমারটা তো কালো, মনে হয় লালই হয়েছে। মা আছে? হ্যাঁ, ভেতরে আছে। আচ্ছা, শোন না ভজন। আরে ভাই, আয় আয় আয়, বস বস বস, তোকে তো দেখাই যায় না। এই বাড়িতেই থাকি। একদম লুডো খেলবি নাকি? শোন না, বলছি ভজন, আমাকে একটু কি রে, দ্রুহ ঘর থেকে শুয়ার, দ্রুহ। গেছে নাকি? বাবা, এই শোনো না, একটু স্যানিটাইজারটা নিয়ে আসো না ঘর থেকে। এই ঝিঙ্গিরা, আয় আয়, বল কি ব্যাপার? আমাকে একটুখানি আরে জানি জানি, তোর টাকা আমি দিয়ে দিতাম, কিন্তু এখন যে অবস্থা, শেয়ার মার্কেট ডাউন, কারেন্সি রেট কমছে, ইকোনমিক্যালিও পুরো ডাউন। শোনো না, বলছিলাম ওই আমাকে একটু বলছি এই নে, এই নে তোর টাকা। আর এখন যা এখান থেকে তাড়াতাড়ি। জব বাবা, কি চাইতে গেলাম আর কি পেয়ে গেলাম। বুলটির কাছে যাবো একবার, বুলটি, হ্যাঁ যাই, এই ফাঁকে একবার দেখা হয়ে যাবে। হ্যাঁ, সারপ্রাইজ। দাদা, বলেছিলাম আমরা লকডাউনের মধ্যে তোমার সাথে দেখা করতে আসবো, দেখা করতে চলে এলাম। যাই হোক, বলছি তোমার কাছে কি একটু মাগো, ও মা, তুমি কতদিন তোমার সঙ্গে দেখা হয়নি বলো? কেমন আছো? বলছি দাঁড়াও, তোমাকে একটা কবিতা শোনাই। হ্যাঁ, কোথায় গেল কোথায় গেল? শোনো না, আমার একটু পিঙ্কি নট। শোনো, আইসোলেশনে আইসোলেটেড, বাজারে পাকা পোনা, উল্লাস হবে কফির মাগে, বানাবো ডালবো না। কেমন লাগলো? বলছিলাম আমার একটু এই বাবা, এই এই তুমি কবিতা কিচ্ছু বোঝো না, দূর হও এখান থেকে। বাবারে বাবা। এবার কার কাছে যাই? একবার মাস্ক ম্যানকে বলে দেখবো। মাস্ক পরছি কেন? দূর হও চোখের সামনে থাকে। আরে এক্ষুনি চলে যাবো, বলছিলাম এই আমার একটু কিনে তো দিচ্ছে না, যাই দোকান থেকেই নিয়ে আসি। কিরে আনলি? ওই তো টেবিলে আছে। ওরে বাবা, এনার কি করোনা হয়েছে? চলুন আসল ঘটনাটা তাহলে দেখা যাক। বাপি, এ বাপি, এদিকে শোন। যাই।
হ্যাঁ মা বলো। একটু হলুদ নিয়ে আয়। ও আমি এখন রাস্তায় বেরোবো না। ঠিক আছে, একটু ভজনদের বাড়ি থেকে নিয়ে আয়। কতবার বলেছি মা, ফোন দেওয়ার সময় আমাকে ডাকবেই না। এখন আর কিছুতেই থামবে না। তাড়াতাড়ি যা। ওমা বলছে তুই মুভ দাও না। মুখ তো নেই, ভজনদের ঘর থেকে নিয়ে আয়। আবার